আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো জিরা কুকিজ বা জিরা বিস্কিট। এর জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ বাটার। এবার এতে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ পাউডার চিনি। বাটার এবং চিনিটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি প্রথমে বাটার এবং পাউডার চিনিকে একটু চামচ দিয়ে মিক্স করে নিয়েছি। এবার আমি একটি ইলেকট্রিক মিক্সারের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি জিরা কুকিজ তৈরি করছি, এর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার আমি এতে অ্যাড করব 1 কাপ পরিমাণ ময়দা। সবগুলো উপকরণকে আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। বিস্কিট তৈরির জন্য ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবারে চলে যাচ্ছে নেক্সট স্টেপে। তৈরি করে রাখা ডো থেকে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে নিয়েছি। ডোটা কিন্তু অনেক সফট, লেগে যেতে পারে, সেজন্য আমি অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে নিচ্ছি। এর উপরেও কিছু ময়দা দিয়ে নিচ্ছি। এবারে আমি একটি রুটি শেপ দিয়ে নিচ্ছি। রুটিটা বেশি একটা পাতলা করলে চলবে না। রুটি শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এরকম একটি রাউন্ড কাটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি সেমভাবে সবগুলো বিস্কিটের শেপ দিয়ে দিয়েছি। এবার আমি নরমাল ফ্রিজে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে বিস্কিটগুলিকে নামিয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে বিস্কিটগুলি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বিস্কিটের ট্রেটি। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যেহেতু আমার এই ঢাকনাটি ছিদ্রযুক্ত ছিল, তাই আমি একটি কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এবারে রেখে দেব মিডিয়াম থেকে লো আছে 30 থেকে 35 মিনিটের জন্য। 30 থেকে 35 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটি উঠিয়ে দিচ্ছি। আমার বিস্কিটগুলি সম্পূর্ণ হয়ে গেছে। এবারে আমি চুলা থেকে খুব সাবধানের সাথে উঠিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পেরেছেন আমি খুব সহজেই তৈরি করে ফেললাম এই জিরা কুকিজ। এই বিস্কিটটি চায়ের সাথে খেতে অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। আজকে আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। এরকম আরো নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।